হ্যালো গাইস, ফিরে এলাম নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি কিছু ভেহিকলস কালেক্ট করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে একটি কার্টন পড়ে আছে বন্ধুরা। আর এই গাছটার উপরে দেখতে পাচ্ছ, ওয়াও গাইস, কত সুন্দর সুন্দর ভেহিকলস। ও হো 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 হো। তো বন্ধুরা, এগুলাকে এখন আমি একটা একটা করে হাতে নিব এবং কালেক্ট করব, দেন তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব বন্ধুরা। তো প্রথমে যে ভেহিকলসটি আমরা নিতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি মাইক্রোবাস। ওয়াও, দেখো গাইস, পুরা এসি একটি মাইক্রোবাস। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর অরেঞ্জ এবং ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু অনেক কালার কম্বিনেশন করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর স্টিকার। ওহো হো হো হো। তো বন্ধুরা, এর 4টি হুইল আছে। সব কিছু মিলে একটি অসাধারণ ভেহিকলস। তো গাইস, এটাকে আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা তারপরে যে ভেহিকলসটি আমরা দেখব সেটা হচ্ছে আর একটি ডিবি অ্যাম্বুলেন্স। ওয়াও। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আরও সুন্দর ভেহিকলস। তো এটাও একটি ডিবি অ্যাম্বুলেন্স। ও হো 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 হো। তো বন্ধুরা, এর কিন্তু 6টি হুইল আছে। এটি একটি বড় ডিবি অ্যাম্বুলেন্স। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে বন্ধুরা। তোমরা সাধারণত জানো যে অনেক জরুরি কাজে কিন্তু এই অ্যাম্বুলেন্সগুলো ব্যবহার করা হয়। তো গাইস, এটাকেও আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিয়েছি। দেন তারপর যে ভেহিকলসটি আমরা নিতে যাচ্ছি সেটা হচ্ছে এই গাছটার ডালের মাঝখান দিয়ে আমরা নিয়ে আসব। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি সিটি বাস। ওয়াও গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি নাইস কালার কম্বিনেশন, অনেক সুন্দর। তো বন্ধুরা, এটা হতে পারে একটি চিপ প্লাস্টিক, তারপরেও কিন্তু অনেক সুন্দর নাইস এর ভেহিকলসের কোয়ালিটিটি। তো বন্ধুরা, এটাকেও কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনের দিকে আরও দেখব কি কি ভেহিকলস আছে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আর একটি ব্যান্টেন কার। ওয়াও, ও হো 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 হো। ইয়েলো এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ সামনে অনেক সুন্দর স্টিকার করা আছে। তো গাইস, এটা সব মিলিয়ে অসাধারণ। এপাশে 4টি হুইল আছে বন্ধুরা। তো এই কারটাকেও কিন্তু আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকলসটি আমরা তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাইতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন একটি এসি বাস। ও হো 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 হো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পিঙ্ক কালার এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন, এবং চাকা দিয়ে কিন্তু ব্ল্যাক হোয়াইটে নাইস একটি কালার কম্বিনেশন করা হয়েছে বন্ধুরা। তো এটাকেও আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনের দিকে আরও কি কি ভেহিকলস আছে এগুলো দেখব। তো গাইস, এই পাশে যে ভেহিকলসটি আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি সেটা হচ্ছে ব্যান্টেন কার। ওয়াও। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এর পিছনের লুকটাও কিন্তু অনেক জোস। ওহো হো হো হো। তো বন্ধুরা, এই গাড়িটার নাম্বার হচ্ছে 2022। তো গাইস, এই ব্যান্টেন কারটাকেও কিন্তু আমাদের এই কার্টুনের মধ্যে রেখে দিব। দেন তারপরে কি ভেহিকলস আছে এগুলাও কিন্তু আমরা একটু দেখব। তো বন্ধুরা, তারপরে যে ভেহিকলসটি আমরা হাতে পেয়েছি সেটা হচ্ছে অনেক সুন্দর আরেকটি সিটি বাস। ওয়াও, গ্রিন এবং ব্ল্যাকের মধ্যে নাইস কালার কম্বিনেশন করা হয়েছে বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ এই ভেহিকলসটি। এর সামনের লুকিংটাও কিন্তু পুরো জোস একটি গাড়ি বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ। তো এরও কিন্তু 6টি হুইল আছে, অনেক বড় একটি গাড়ি। তো আমরা এটাকেও কিন্তু কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনের দিকে একটু আগিয়ে রাখবো, এবং এইখানে আরও ভেহিকলস আছে। এইখান দিয়ে কিন্তু খুঁজে খুঁজে বের করতে হবে বন্ধুরা। এই গাছের মধ্যে কিন্তু আমি অনেকগুলো ভেহিকলস একে একে কালেক্ট করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি বন্ধুরা। তো এটা ইন্ট্রোডিউস করার আগে একটি কথা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে বন্ধুরা। তো তারপরে যে ভেহিকলসটি আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাতে যাচ্ছি এটাও একটি ব্যান্টেন কার। তো গাইজ, এটা হচ্ছে একটি অরেঞ্জ কালার এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। তো দোস্তরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এই ভেহিকলস। তো গাইজ, এটাকেও আমাদের কালেক্টিংয়ে কালেক্ট করে নিব। দেন তারপরে যে ভেহিকলসটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর আরেকটি সিটি বাস। ওয়াও গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি সিটি বাস। ওয়াও। তো বন্ধুরা, এটা কিন্তু গ্রিন কালার এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু নাইস কালার কম্বিনেশন করা হয়েছে। তো দোস্তরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এর 6 হুইল, উপরেও দিয়েও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে বন্ধুরা। তো এটাকেও আমাদের কালেক্টিং বক্সে রেখে দিব বন্ধুরা।
তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলকে লাইক কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই। গুড বাই।